আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যারা বাজিগর পাখি, ককাটেল পাখি, লাভবার্ড পাখি, ফিঞ্চ পাখি যে কোনো পাখি পালন করেন না কেন, অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আমার পাখি আগে ৬টা ৭টা ডিম দিত, এখন পাখিগুলো কেন ২টা ৩টার বেশি ডিম দিতে পারছে না? এই সমস্যা কেন হচ্ছে এবং এর সমাধানটা কী? সেটাই আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তার সাথে যাদের পাখি ডিম দিচ্ছেই না তারাও কিন্তু এই ভিডিও দেখে উপকৃত হতে পারবেন। তাই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আপনাদের জন্য। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো ভিউয়ার্স, আমরা ভিডিওর মেইন টপিকে চলে যাচ্ছি। তো পাখি আগে 5টা 6টা ডিম দিত, এর কারণ ছিল পাখিগুলো তখন খুবই শক্তিশালী ছিল এবং এদের ক্যালসিয়ামের কোনো অভাব ছিল না। এখন হয়তো আপনার পাখি কয়েকবার ডিম পাড়ার ফলে তার মধ্যে ক্যালসিয়ামের অভাব হচ্ছে। তো আপনারা জানেন যে পাখি যে ডিমটা দেয় সেই ডিমের যে বাহিরের অংশটা রয়েছে সেটা কিন্তু পুরোটা একটা ক্যালসিয়ামের অংশ। তো পাখি যদি ক্যালসিয়ামের অভাব হয় তাহলে কিন্তু পাখি সেরকমভাবে আর ডিম দিতে পারবে না। আবার ডিম দিলেও সে কিন্তু তার ডিমে তা দিতে পারবে না। তো যাদের পাখি আগে 5টা 6টা ডিম দিত এখন তেমন ডিম দিতে পারছে না, তাদের একটাই সমস্যা, সেটা হচ্ছে আপনাদের পাখিদের ক্যালসিয়ামের অভাব। তো আপনাকে পাখিদের ক্যালসিয়ামের অভাব থেকে এদেরকে মুক্ত করতে হবে। যদি আপনি আপনার পাখির ক্যালসিয়ামের অভাবটা দূর করতে পারেন তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনার পাখি আবারও আগের মতো ডিম বাচ্চা করবে। তো আমার এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, পাখিগুলো খুবই হেলদি পাখি এবং যে পাখির জোড়াটা আমি দেখিয়েছি বাজিকরের, এটা অনেকবার ব্রিড করেছে এবং এবারও কিন্তু সে 6টা ডিম দিয়েছে। তো আমার পাখিগুলো কিন্তু বরাবরই 6টা 7টা ডিম দেয়। এর কারণ হচ্ছে আমি পাখিদের পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম খাওয়াই। তো ক্যালসিয়াম কি খাওয়াবেন, অর্থাৎ কি খাওয়ালে পাখিদের ক্যালসিয়ামটা ফিরে পাবে সেটাই আপনাদেরকে এখন জানাবো। তো দেখুন, আমি কিন্তু প্রথমেই আমার পাখিদের শাকসবজি খেতে দিয়েছি। তো এইটা হচ্ছে কলমি শাক, যেটা পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই পাখি কিন্তু কলমি শাক খেয়ে এখান থেকে সে অনেকটাই কিন্তু ক্যালসিয়াম নিতে পারবে। তো এটা কিন্তু প্রাকৃতিকভাবে পাখি কিন্তু এই ক্যালসিয়াম পেয়ে থাকবে। এছাড়াও আরও অন্যান্য খাবার রয়েছে, যেমন গ্রিট রয়েছে, তারপর ডিমের খোসা রয়েছে, এগুলো খাওয়াতে পারেন। তো এছাড়াও কিন্তু আপনি মেডিসিন কোর্স করাতে পারেন। তো আপনার পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার আগে অবশ্যই একটা মেডিসিন কোর্স করাবেন। তো মেডিসিন কোর্সে মূলত 3টা ওষুধ থাকবে। কী কী থাকবে সেটা আপনারা এখনই দেখতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ওষুধ রয়েছে, এগুলো মূলত আমি আমার পাখিদের ব্যবহার করে থাকি। তো প্রথমে যেটা ব্যবহার করবে সেটা হচ্ছে ক্যালপ্লেক্স ঔষধ। তো এই ওষুধটা হচ্ছে স্কোয়ার কোম্পানির একটা ওষুধ। এই ওষুধ নিয়ে আমি এর আগে অনেক ভিডিও করেছি। এটা খুবই কার্যকরী একটা ওষুধ। এটা মূলত ক্যালসিয়ামের জন্য পাখিকে খাওয়ানো হয়। এটা খাওয়ালে অনেকটাই কিন্তু পাখি ক্যালসিয়ামের অভাব থেকে মুক্ত হয়ে যায়, মোটামুটি 90% সে মুক্ত হয়ে যায়। তো এছাড়াও আপনি যে খাবারগুলো বলেছি সেগুলো দিবেন, তাহলে 100% ক্যালসিয়াম থেকে সে মুক্ত হয়ে যাবে। তো ক্যালসিয়াম খাওয়ানোর পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই AD3, অর্থাৎ যে নামটা রয়েছে অ্যাডভিট AD3E, এই ওষুধটা আপনারা খাওয়াবেন। এটা খুবই কার্যকর একটা ওষুধ। এটা মূলত পাখির হজমে পাখিদের খুবই উপকার করে এবং এদের মুখে রুচি বাড়ায় এবং পাখির যে শরীরের গঠনটা রয়েছে সেটা কিন্তু ঠিকঠাক করে। এছাড়া আরও অনেক উপকার রয়েছে, সেটা আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে বলবো। তো আপনারা এই ওষুধটা খাওয়াবেন। তো ক্যালপ্লেক্স খাওয়াবেন 1 লিটার পানিতে 1 ml করে 5 দিন, এবং এরপর AD3 খাওয়াবেন 1 লিটার পানিতে 1 ml করে 5 দিন। এবং এরপর যেটা খাওয়াবেন সেটা হচ্ছে ইসেল। এটা হচ্ছে ভিটামিন ইসেল। আমি ইসেলটা পাইনি, তো এটাও খুব ভালো একটা ঔষধ। ইসেলটা খাওয়ালে কি হয়, পাখি ভালো মতো ডিম দিতে পারে, অর্থাৎ পাখির যে যে ডিম বাচ্চার এই ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকর একটা ওষুধ। এটা এটা পাখির ডিম পাড়ার যে শক্তিটা সেটা যোগায় এবং এদের ডিমে ব্লাড জমাতে সাহায্য করে। তো এই 3টে ওষুধ খাওয়ালে ইনশাল্লাহ আপনার পাখিদের একটা ভালো মানের ব্রিডিং কোর্স কিন্তু করাতে পারলেন। এই মেডিসিন কোর্সটা করানোর পর আপনি আপনার পাখিকে ব্রিডিংয়ে দেন, দেখবেন আপনার পাখি খুব ভালো ডিম বাচ্চা করবে। যে সমস্যাটা হচ্ছিল যে পাখি আগে 5টা 6টা ডিম দিত, এখন সেরকম ডিম দিচ্ছে না, এই সমস্যাটা দূর হয়ে যাবে। দেখবেন আপনার পাখি আবারও ভালো মতো ডিম দেওয়া শুরু করেছে, 5টা 6টা আমার মতো ডিম বাচ্চা সে করতে পারবে। আর যাদের পাখি একবারে ডিম বাচ্চা করছে না তারা কিন্তু এই মেডিসিন কোর্সটা করাতে পারেন, তাহলে দেখবেন আপনার পাখি ডিম বাচ্চা শুরু করে দিয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তার আগে সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।